ইন্ডিয়ান নেভিতে এটি সার্ভিস দেয় প্রায় 29 বছর ধরে। আর 1988 থেকে 2017 সাল পর্যন্ত এটি সার্ভিস দেয়। আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে এটি হ্যান্ডওভার করা হয় 2020 সালে। আর এটি 2022-এ এটি ওপেন হয় পাবলিকের জন্য। ওয়েলকাম টু মাই চ্যানেল, আমি বিকি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের আমি এসেছি এয়ার ক্যাফে মিউজিয়ামে, যেটি রয়েছে নিউটাউনে। বিশ্ব বাংলা গেট থেকে আপনার গাড়িতে বা আপনি যদি বাইকে আসেন তাহলে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। আর এখানে ঢোকার টিকিট মূল্য 30 টাকা। আর বাইক পার্কিং যদি করেন তাহলে ঘন্টায় 10 টাকা করে লাগবে। আর এই মিউজিয়ামটা কী আছে না আছে আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। আর এই প্লেনটা যেটা দেখতে পাচ্ছেন এটার বিষয়ে আপনাদেরকে জানাবো। ভিডিওটা পুরোটা দেখুন আর আমার সাথে থাকুন। এই মিউজিয়ামটি খোলা থাকে শনিবার থেকে রবিবার, সোমবার এটি বন্ধ থাকে। শনিবার আর রবিবার টাইমিং হচ্ছে 11টা থেকে সন্ধে 7:30 পর্যন্ত। আর আদার্স দিনগুলো খোলা আছে 10:30 থেকে 7:30। এই প্লেনটি আনা হয় তামিলনাড়ু আইএনএসে রাজুলি থেকে। প্রায় 16টা টাকে পাট করে করে আনা হয়। দীর্ঘ 29 বছর সার্ভিস দিয়ে গেছে অ্যালবার্ট জস। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যারা আমার সাবস্ক্রাইবার আছো, নিয়মিত ভিডিও দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য। যারা আমার ভিডিও দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করেননি, এই রকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও মিস না যায়।
আমার এই চ্যানেলে এই রকমই ভিডিও আসতে থাকবে আর যাবতীয় তথ্য দেওয়া থাকবে।